দেখছেন আমার অবস্থা? এই যে একটা এখানে, একটা এখানে, মানে সারাক্ষণ তারা এইভাবে আমার কাছে থাকবে। একটু নিচে নামাই দিলে আবার এই যে মিঠু আছে, মিঠু ঘাড়ের মধ্যে উঠবে, আর মিঠুও এখন ঠিক তাই করতেছে। দেখছেন? এখন ছেলেকে বই পড়াচ্ছি, এখন ওরা দুজন এভাবে এসে চুপ করে বসে আছে আমার কাছে। এটাই হয়তো বা ভালোবাসা। আমি সার্থক যে আমি ওদেরকে, মানে ওদের বিশ্বাসটা অর্জন করতে পারছি, যে ওরা আমাকে বিশ্বাস করে এখন, যে আমার কাছে তারা সেফ থাকবে। এটাতে অনেক মানে ভাগ্যবান। এই যে মিঠি আমার গলার মধ্যে কত সুন্দর করে আছে, আর মিঠু এই যে ঘাড়ের মধ্যে। কি করতেছ, ঘুমাচ্ছ?